মা গো থু থু থু। আরে ভোলা, তোর মাথায় সাদা বিড়াল হাগলো কি করে? ভোলা, এই বিড়ালের গু কিন্তু প্রচুর আঠালো, যেখানে লাগে সেখান থেকে ওঠানো প্রচুর দুষ্কর ব্যাপার। পারলে তুই তোর মাকে ডাক দে। কি মালকিন, এটা কিসের গু বুঝতে পারছো না বুঝি? এটা হচ্ছে বিড়ালের গু, তাড়াতাড়ি একটা বুদ্ধি বার করো। আরে মালকিন, আমাকে আবার ডিবায় পড়ছো কেন? মালকিন, তোমার এই কবিরাজি ঔষধে মাথা থেকে গু পরিষ্কার হবে বলে মনে হয় না। আরে সাবাস মালকিন, সাবাস, তোমার এই কবিরাজি ঔষধে দারুণ কাজ করেছে গো। বন্ধুরা, ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।